তো আজকে আমরা ডাটা কমিউনিকেশন মিডিয়ামের তারযুক্ত মাধ্যমের কোয়েক্সেল কেবল নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ যে দুটো ছবিতে প্রথম ছবিটিতে আমরা দেখাচ্ছি কোয়েক্সেল কেবলের ভেতরের অংশটা পর্যায়ক্রমিকভাবে একটু আলাদা আলাদা থাকে। তোমরা হয়তো বাইরের এই কালো অংশটাই দেখে থাকো ডিশ লাইনের তারের মধ্যে, কিন্তু আমাদেরকে ভেতরের বিষয়গুলো একটু বিস্তারিত জানতে হবে আর কিভাবে সেটা কানেক্টেড থাকে ডিভাইসের সাথে সেই জায়গাটি আমরা পাশ থেকে দেখাচ্ছি। চলো তাহলে এর গঠনটা আমরা প্রথমে একটু জেনে নিই। তোমরা খেয়াল করেছো একেবারে ভেতরে কপার কোর থাকে যেটা মূলত ডাটা ট্রান্সমিট করে থাকে, ঠিক তার বাইরেই হচ্ছে ফোমের ইনসুলেটর থাকে এবং তার বাইরে তোমরা দেখতে পাচ্ছ যে তার জালি বা কপার মেশ থাকে। এই তার জালি খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে যখন ডিশ লাইনের পাশে আরো অন্যান্য তার থাকে যেগুলো দিয়ে ডাটা স্থানান্তর হয়, যাতে করে কোনো রকম বৈদ্যুতিক আবেশ বা বৈদ্যুতিক প্রতিবন্ধকতা সৃষ্টি, চৌম্বকীয় প্রতিবন্ধকতা সৃষ্টি হতে না পারে, সেই জন্য এই তার জালি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একেবারে বাইরের দিকে আমরা আউটসাইড ইনসুলেশন দেখতে পাচ্ছি বা এটাকে আমরা জ্যাকেট বলে থাকি। তাহলে পর্যায়ক্রমিকভাবে চারটি গঠন কিন্তু এখানে তোমরা আলাদা করে মনে রাখতে হবে: কপার কোর, ফোমের ইনসুলেশন, কপার মেশ বা তার জালি এবং সবার বাইরে হচ্ছে জ্যাকেট বা আউটসাইড ইনসুলেশন। এইবার আমরা দেখব হচ্ছে যে এর কিছু সুবিধা আছে, বিশেষ করে টুইস্টেড পেয়ার কেবলের যে এই তারের কি সুবিধা সেই বিষয়গুলোই মূলত আমাদের আলোচনা করার কথা। আমরা বলবো যে এটা দিয়ে অধিক দূরত্বে অর্থাৎ বেশি দূরত্বে ডেটা পাঠানো সম্ভব হয়, সেই জন্য এটা আমরা ব্যবহার করি। দামও কম অন্য তারের চেয়ে, আর ডাটা স্থানান্তরের হার বা রেটটা অল্প সময়ের মধ্যে বেশি ডাটা স্থানান্তর করা যায় এবং আমরা বলবো যে ডাটা স্থানান্তরের সময় ডাটা লস কম হয়, সেই সব সুবিধা আছে। এছাড়া এটা 32 থেকে 128টি সর্বোচ্চ 128টি নোট পর্যন্ত সাপোর্ট দিতে পারে, লাইন দিতে পারি আমরা এখান থেকে। সেই কারণে আমরা এই তারটি ব্যবহার করে থাকি আমাদের নানা রকম কাজের ক্ষেত্রে। তবে কিছু অসুবিধা আছে। যদি তোমার ডাটা স্থানান্তরের হার কমে যাবে কখন, যখন এটা অনেক দূর পর্যন্ত ডাটা স্থানান্তর করতে হবে, দূরবর্তী জায়গা পর্যন্ত করতে হয়, তখন রিপিটার ব্যবহার করতে হয়। রিপিটার যদি আমরা ব্যবহার করি তখন আমরা 1 কিলোমিটার পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে ডাটা স্থানান্তর করতে পারবো। এছাড়া সাধারণত ইথারনেটে আমরা এটা ব্যবহার করে থাকি। তোমরা একটু খেয়াল করবে এখানে যে আমাদের ল্যাপটপ গুলোতে অথবা ডেস্কটপ কম্পিউটার গুলোর সিপিইউর মধ্যে কিন্তু এই ধরনের পোর্ট থাকে। এই পোর্টে আমরা এই কোয়েক্সেল কেবলটাকে যুক্ত করে থাকি ইথারনেট কানেকশন পাওয়ার জন্য। এরপরে তোমরা খেয়াল করবা যে দূরে টেলিফোন লাইন যখন টানানো হয় তখন সেটা ব্যবহার করা হয়। আবার নানা রকম নেটওয়ার্কিং ব্যবস্থা আছে, তোমরা জানো ল্যান, ম্যান, হ্যাঁ, ওয়ান। এই ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক আর ম্যান হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এটা শহরের মধ্যে যে নেটওয়ার্ক কানেক্টিভিটি তৈরি করা দেওয়া হয়, সেখানে আমরা সাধারণত এই মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কে এই তারটি ব্যবহার করে আমরা কানেক্টিভিটি তৈরি করে থাকি। এছাড়া আগেই বলেছি তোমাদের ল্যান এবং ওয়ানেও এই তার ব্যবহার করা হয়। আর বিশেষ ক্ষেত্রে তোমরা এখানে খেয়াল করছো যে আমাদের যে মোবাইল টাওয়ার গুলো আছে সেই টাওয়ার গুলোর একটি কন্ট্রোল স্টেশন থাকে ঠিক নিচে। সেই টাওয়ারের সাথে কন্ট্রোল স্টেশনের যে যোগাযোগ সেটি কিন্তু এই কোয়েক্সেল কেবলের মাধ্যমে হয়ে থাকে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ টাওয়ার একটু মাত্র বন্ধ থাকলে তোমরা দেখবা যে আর যোগাযোগ করা যাচ্ছে না, কারণ টাওয়ারটি নিরবচ্ছিন্নভাবে আমাদেরকে সেই ক্ষেত্রে সহযোগিতা করে থাকে। চলো তাহলে আমরা একটু দেখে নিব যে এটা দুই প্রকারের হয়ে থাকে। থিক নেট, যখন কোয়েক্সেল কেবলের ভেতরের অংশটি যখন পুরু থাকে তখন এটাকে আমরা থিক নেট বলছি, আর যখন এটা অপেক্ষাকৃত সরু থাকে তখন সেটাকে আমরা থিন নেট কোয়েক্সেল কেবল বলছি। তো আজকে এ পর্যন্তই। আশা করি তোমরা এইভাবে পর্যায়ক্রমিকভাবে টুইস্টেড পেয়ার কেবল এবং ফাইবার অপটিক কেবলের